আরো খোলো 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 আগে খুলে যাস দেখ করে দিলা না ভিডিও করে খুলবো খাইয়া খাওয়া ইউটিউব দিল লাগতো না এই কাম হয়ে গেছে আনবক্সিং এবার করে করে আরাম হয়ে গেছে কারণ হলো কার্ড সামনে খুলে বেরিয়েছে বেরিয়েছে ফ্লিপকার্ট বাড়িতে ব্যাটারি চার্জার দেখি লেটেকটা বেরিয়েছে মাথা আর সেন্স নাই ড্যান্স ফ্যান্সকে ফিরি ফিরি ভাই ওকে Then this is a